What is up guys? Welcome back to another brand new vlog. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আর ব্লগ এতদিন ধরে আসে নাই কারণ আব্বু আমার ফোন নিয়ে গেছে, বাট এখন আর ভাতিজা একটার ফোন ব্যবস্থা করছি। সো আজকে হচ্ছে আমার স্কুলে 3 মাস ক্লাস করার পর ফ্রেশার্স রিসেপশন। তো আজকে প্রোগ্রাম হবে, ব্লগ হবে, মজা হবে এই। আর অলরেডি অনেক লেট হয়ে গেছে, চলেন স্কুলে চলে যাই। আর স্কুল আর দেখা হচ্ছে স্কুলের ভিতরে। আমি এখন লইছি না, আমি দিলেও দেশে পাঠাইয়া phone addict. Nokol came. Hey, nokol muffin. Dur. Satoshi nilabar. Oi Hamza, oi. Oi, kota unas na hane. Siapa kota unas na hane Hamza? Drop করছে সেজন্য এটা হচ্ছে ডিউ পয়েন্ট। এটা ডিউ পয়েন্ট হওয়ার কারণে এই জায়গায় ছোট এফ হবে আর এর আগে একটু বড় এফ। Sad life, eh? Shezab, no chicks, eh? No chicks. Thank you very much. Now with the kind permission of Honorable Principal Sir, I would like to start our program. I'm extremely honored to have been given this opportunity to welcome you all. I know we're here today, but... Yalla şaşma. It's been almost 20 years of its inception, and for almost 20 years, we've been on the 38 that's on par with us. And whatever computers that we have, we're keeping them on the toes by coordinating with series. CCTV. Professor Dr. Obir Choudhury for his speech. Mr. Principal, Lieutenant Colonel Kadiri, Vice Principal, এবং আজকে অভাব শুধু
অভিভাবক এখন দুপুর ভরেছে প্রণয়ের প্লাবনে উঁচু মাছ তুলে তোমার এসেছি চাকরিটা আমি পেয়ে গেছি বেলা এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আগামীকাল একাদশ শ্রেণীর জন্য ছুটি। এখন আসছি ইয়েতে কাজির বাজার ব্রিজে একটু ঘুরাইতে সাইকেল দিয়ে, আর এই হচ্ছে অবস্থা, সব ডুবে গেছে। ওই এরপর ওই দিকেও বাসা বাড়ি ডুবে গেছে। ফ্লোটিং বেডও আছে।
তার